ইউটিউবে ছাড়তে হবে। তোর ও দাদা মনে পৌঁছে গেছে মানে ওপেন ও মার্সার হ্যাঁ ইলো ছুরি না ওই যে ছুরি খাটা রাখ হে গুগল হে গুগল হে গুগল টার্ন অন লাইট। তো সব তো ই করা আছে, আবার এটা কি করবি? এটা ওপেনিং হচ্ছে। That's me. How can I help? টার্ন অন লাইট। এটা কি ভিউ দিবি নাকি ছেড়ে? তুই যদি কোচে কোচে বসে আরে এটা দাম আছে কত? 70,000 কয় টাকা নোরা হাই সালা এ রে হাউড়া চোদা তুই সা হাউড়া সেটা, আরে সত্যি তুই সা হাউড়া সেটা। তুই দেখ অনলাইনে ফ্লিপকার্টে দেখ মার্শালের কি ভার আছে বলটা, ওয়েট আছে ভাই। কানেক্ট কর, টিপে রাখতে হবে। হায় সেটা কি বক্স রে? ভরি 70,000 টাকার বক্স। এটা কি হবে? এটা এটা কি আলাদা কি হয়? 70,000 টাকা হোক যাই, এটা আলাদা কি হয়? আলাদা কিছু না। ও ফোনটা অ্যান্ড্রয়েডে দে। এটা মোর ফোন। তোর ফোন? হ্যাঁ। আমার অ্যান্ড্রয়েডে দেখি, সাউন্ড টেস্ট হয়ে যাক। আর কিছু দেয়নি, চার্জার মার্জার। তুই বন্ধ করে রাখ, এত বড় তোকে দেখবে নি ভিডিও। 2 মিনিট হয়ে গেল। USB-C ওয়েট আছে কিন্তু বিষয়। কি গান চালাবো? হরে কৃষ্ণ। যাও চালাও দেখি। কি গান চালাবো বল? এটা ব্লুটুথ। তুই হরে কৃষ্ণ গান চালা। হ্যাঁ যাও চালাও না। শায়দ দুদিকে চলে। ওয়াটারপ্রুফ আছে। এগুলো ওয়াটার প্রুফ জায়গায় কি আমি কি দিয়ে জলে যেই করবো নাকি? তো ঘরে থাকবে, আবার জলে যেয়ে কি করবো? যেখানে যাবি যাবি। যা নেট ধরে নিন। দাঁড়া, নেট স্লো। এটা কি? তোনে 70,000 টাকাই করবো। মোর বউ মনে দিচ্ছে 1200 টাকা দাম। 50 গ্রামের দাম, 50 গ্রামের দাম 1200 টাকা। কি হবে ওটা? কারি করে দিবে। আর তুই তোকে বিকারি করে দিবে। 1200 টাকা কই তো 1200 টাকা আমি ডিউটি গেলে 1200 টাকা। কি করে? ওই নেট লেগে যাবে আমাদের। যা সাউন্ড তো ভালো তো। সাউন্ড তো ভালো কিন্তু সারা দিন দেখে 70,000 টাকা দিয়ে। এইটা এইদিকে মারা ফুল সাউন্ড। আরে সালা ওয়াইফাইটা ছাড়তে তো তার নেট স্লো হয়েছে, আরো অনেকগুলো কানেক্ট হয়েছে। সাউন্ড ওইটাই। সব থেকে লম্বা লম্বা বক্স দেওয়ালে সেট